ভিড়ের মধ্যে বসে থেকেও নিজের মুদ্রা দোষে সবার চেয়ে আলাদা হয়ে যায় একজন। গাংশালিকের নীরব চঞ্চু মুখর হয়ে ওঠে, জীবন জোয়ারে ভেসে চলে একলা পানসি। হ্যাঁ, এগুলো স্বপ্ন, আবার ঘোরতর বাস্তবও, কিন্তু আমি এগুলো ভীষণভাবে বিশ্বাস করি। কারণ কবিতা আমাকে সব রকমের স্বপ্নে বিশ্বাস রাখতে শিখিয়েছে। কবিতা জীবন, কবিতা ভালোবাসা, কবিতা আশ্রয়, আবার কবিতাই হাতিয়ার। আর যারা দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে কবিতাকে মুখে করে সভ্যতার বীজ বপন করতে করতে এগিয়ে চলে, তারা মানুষের আবহমান দুঃখ সুখের বাহক, তাঁরাই বাচিক শিল্পী। নমস্কার, শুভ সন্ধ্যা। ওয়েসিস 2020-র সেকেন্ড দিনে বুঝতে পেরেছেন আজকের সন্ধে আমরা কবিতা নিয়ে খানিক্ষণ কাটাবো। তারপরে সিঙ্গার আছেন একজন, তিনি আসবেন। শুরুতেই আমরা যাকে আপনাদের সামনে পেশ করতে চলেছি, যিনি কবিতার জন্য যার জন্ম, কবিতার জন্য একা হিম সন্ধেবেলা ভুবন পেরিয়ে যিনি সান্তালটি এসে পৌঁছেছেন, তিনি আর কেউ নন, টেলিভিশনের জনপ্রিয় সঞ্চালিকা, সফল আবৃত্তিকার মুনমুন মুখার্জি। হ্যাঁ, আকাশ আটে যাকে সকালে ঘুম থেকে উঠেই দেখেন গুড মর্নিং আকাশ বা প্রথমা অনুষ্ঠানে সফল সঞ্চালিকার ভূমিকায়, তিনি মুনমুন মুখার্জি। জন্ম নৈহাটির ভাটপাড়ায় হলেও কবিতার টানে বারবার কলকাতায় আসা। শুরুটা মনে হয় হয়েছিল দূরদর্শনের হাত ধরে, চ্যানেলেই তিনি কম বেশি কাজ করেছেন। এবং শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও যার অবাধ বিচরণ, তিনি লন্ডন বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে পারফর্ম করতে গেছেন। আজকে তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত। তার কথা শুনি, তার শব্দ উচ্চারণ শুনি। আসুন শুরু করি আজকের এই কবিতা সন্ধ্যা। ছোট্ট বন্ধুদের কাছে আমার একটি স্পেশাল রিকোয়েস্ট, যেহেতু কবিতা খুব নিবিড় একটা মনোযোগ দাবি করে, কবিতা বলার প্রথম শর্ত খুব একটা নিবিড় মনোযোগ, সেই জন্য আমি ছোট্ট বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, রাদার তাদের বাবা মাকে রিকোয়েস্ট করব যেন ছোট্ট বন্ধুদের একটু চুপ করে বসিয়ে রাখে, তাতে শিল্পীর সুবিধে তিনি আমাদের আরো ভালো করে শোনাতে পারবেন। আসুন শুরু করি মুনমুন মুখার্জির প্রোগ্রাম। কলমন্দ্র মুখরা পৃথিবী, অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আবক্ষ ধান্য ভারনম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু, কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরীচিকার প্রেত নৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশরকোলা সিংহ, তার লেজের ঝাপটে ডালপালা আলুথালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উপুর হয়ে। হাওয়ার মুখে ছুটল ভাঙা কুলের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মর ধ্বনি বাতাসে স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য নবীনা। অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্ধলুপ্ত অবশেষ।
বিনা বেদনায় বিছিয়ে এসেছো তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতি স্তরে স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে, তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন যে দিনরাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তার একটি ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মন পদপ্রান্তে। আজ রেখে যাই আমার প্রণতি। শুভ সন্ধ্যা। কবিতার টানে কলকাতা থেকে আসা, কত কিছু পেরিয়ে, কত কিছুর ভ্রুকুটিকে উপেক্ষা করে সংস্কৃতির প্রতি, কবিতার প্রতি, গানের প্রতি এই ভালোবাসাটা থাকুক, এবং ভালোবাসায় সবকিছু ভালোই হয়। আজকে অনুরোধ, আমার একটা তুই চাই। আচ্ছা বেশ, তুই চাই যখন, তখন তুই তো পেতেই হবে, সেটা আচ্ছা। এদিক থেকে আমাদের সঞ্চালিকা মহোদয় বলছেন এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি, হবে সবই। ওদিক থেকে আর কেউ দাদা কিছু বলছেন? শীতকাল কবে আসবে? আচ্ছা বেশ, এখন এটা আমি করিনি, যাই হোক ঠিক আছে। শীতকাল এলে এখন মুশকিল আছে। শীতকাল এলে সবাই চাইছে এখন গ্রীষ্মটা, তাতে করোনা চলে যাবে। শীতকাল এলে ওটা আসার আপাতত মানে সেই চান্সটা রয়েছে। বসন্ত, যখন আমরা আপাতত বসন্তে থাকবো, এবং বসন্তটা খুব ভালো মতো টের পেলাম যখন আজকে এখানে এলাম। এত পলাশ, এত পলাশ, পলাশে পলাশে একেবারে আগুন ধরিয়ে দিয়েছে এই জায়গায়। বসন্তকে উপেক্ষা করে তো থাকা যাবে না। আমরা কাজী নজরুল ইসলামের একটি কবিতায় যাবো এবার, বাসন্তী। একটু বসন্তকে ছুঁয়ে তারপর অন্য কবিতা। হাততালি দিলেও ভাল লাগবে। এলো ওই কে এলো রে, কুহেলির দোলায় চড়ে, এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল তলা, লালিমার আলিঙ্গনে, নাচেতে শীত কুহেলি, নাচেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সহেলি, এলিকে রক্ত চেলি, করেছে বন জ্বালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাললি লালি, নীলিমায় লাল দেয়ালা, ওলো ও ব্যস্ত বাগিস, মাধবীর নকলে নবিশ, মধুরাজ নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির, বলি ও মদন মোহন, নাচেতে শীতের কাঁপন, এলিছে থালায় এখন, ভরিনি কুমকুম আবির, হারারা হরির গীতে, মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে, পুরিনি পানির হিঙ্গুল, গাহিনী কোয়েল সখী, মরল গরল ভকি, এখনই শ্যাম লোকে, আসেনি অশোক শিমুল, মোরা সই বকছি মিছে, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দুলেকার জেলির লালি, তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যামদুলালি, পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ, এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপছিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড়কে হপাস, সাতাশে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুন আসে, আঙুলে রঙন হাসে, আমাদের সেই তো হরি, শ্রীমতীর লাল কপলে দোলিল পলাশ দোলে, শ্রীমতীর লাল কপলে দোলিল পলাশ দোলে,
শ্রীমতীর লাল কপলে দিল পলাশ দোলে, পায়ে তার পদ্ম টোলে দিল কোন আলা করে, পায়ে তার পদ্ম টোলে দিল কোন আলা করে, পায়ে তার পদ্ম দোলে দিল কোন আলা করে, পায়ে তার পদ্ম দোলে দিল কোন আলা করে। যারা রয়েছেন তাদের সকলের জন্য একটা ভালো লাগার কবিতা। আবার রবীন্দ্রনাথেই ফিরব, বলবো বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার ওপরে, রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্যি নামে পাটে পেলাম যেন চূড়া দিঘির মাঠে, ধু ধু করে যে দিক পানি চাই, কোনোখানে জন মানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা, চোরকাটাতে মাছ রয়েছে থেকে, মাঝখানেতে পথ গিয়েছে পেকে, গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতে গেছে গাঁয়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে, তুমি ভয়ে পালকি দেখ কোণে, ঠাকুর টেপটা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো, আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো, হারে রে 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 রে, তুমি বললে যাসনি খোকা উড়ে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢালে তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দিবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল এ বুঝি মরে, আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না হা, ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে, দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। যেন তুমি ছাড়া জগতে কোনো মানুষ নেই, কোনো কবি নেই, কোনো পুরুষ নেই, কোনো প্রেমিক নেই। আমার বুঝি খুব মন বসছে সংসার কাজে, বুঝি মন বসছে লেখায় পড়ায়, আমার বুঝি ইচ্ছে হচ্ছে হাজারটা পড়ে থাকা কাজগুলোর দিকে তাকাতে, সভা সমিতিতে যেতে। অনেক হয়েছে সব, এবার অন্য কিছু হোক, অন্য কিছুতে মন পড়ে থাক, অন্য কিছু অমূল আনন্দ দিক। মন নিয়ে যত ঝামেলা আসলে, মন কোনো একটা জায়গায় পড়ে রইল তো পড়েই রইল, মনটাকে নিয়ে অন্য কোথাও বসন্তের রঙের মতো যে ছিটিয়ে দেব
তা হয় না। সবারই হয়তো সবকিছু হয় না, আমার যা হয় না তা হয় না। তুমি কাল জাগালে, গভীর রাত্রিরে ঘুম থেকে তুলে প্রেমের কথা শোনালে, মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি। স্বপ্নই তো, এ তো একরকম স্বপ্নই। আমাকে কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে। ঘুমের মেয়েকে এভাবে জাগিয়ে কেউ চুমু খেতে চায়নি। আমাকে এমন আশ্চর্য সুন্দর শব্দগুচ্ছ কেউ শোনায়নি কোনোদিন। এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি। তুমি এত প্রেমিক কি করে হলে? কি করে এত বড় প্রেমিক হলে তুমি? এমন প্রেম কেন জানো? শেখালো কে? যেরকম প্রেম পাওয়ার জন্য আমি সারা জীবন অপেক্ষা করেছি, স্বপ্ন দেখেছি, পাইনি। আর এই শেষ বয়সে এসে যখন এই শরীর খেয়ে নিচ্ছে 101টা অসুখ পোকা, যখন মরে যাব, যখন মরে যাচ্ছি, তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয়, মন ভরিয়ে দেয়, তখন তো তাকে স্বপ্নই মনে হবে। স্বপ্নই মনে হয়। তোমাকে আগে রক্ত মাংসের মানুষ বলে মনে হয় না কখনো। যেন হঠাৎ ঝড়ে উড়ে হৃদয়ের উঠোনে, যেন অনেক প্রত্যাশিত, অনেক কালের দেখা এক স্বপ্ন এসে দাঁড়ালে। আগে কখনো আমার মনে হয়নি ঘুম থেকে এমন আচমকা জেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি। আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতা কেমন পাহাড়ের চূড়োয় পৌঁছে দিতে পারে। আগে কখনো আমি ভাবিনি কিছু মোহন শব্দের গায়ে চুমু খেতে খেতে আমি রাতকে ভোর করতে পারি। কি হচ্ছে আমার এসব? কি হচ্ছে বলো তো? কি হচ্ছে বলো তো? এবং ভালোবাসা এভাবেই বাংলা সংস্কৃতি এখানেও একই রকম ভাবে প্রবাহিত হতে থাকুক। আপনাদের নিজেদের জন্য এবং আয়োজকদের জন্য জোরে হাততালি। এবং দ্বিতীয়ত যেটা বিষয় সেটা হচ্ছে আমরা এবার রবি ঠাকুরকে এরকমই একটা সাঁওতালডিহিতে অথবা আরো প্রত্যন্ত কোনো গ্রামে বা সেরকম কোনো জায়গাতে সেখানে নিয়ে যাব কিছুক্ষণ ধরে কবিতার মধ্যে দিয়ে। রবি ঠাকুর তো সকলে, যার জন্য যে কোনো জায়গাতেই নিয়ে যাওয়া যায়। रवि ठाकुर है और रवि ठाकुर है और रवि ठाकुर है और रवि ठाकुर है। तुके ई पुसखे ग्रामे लिए जावा। और रवि ठाकुर है और रवि ठाकुर है और रवि ठाकुर है और रवि ठाकुर है। तुके ई पुसखे ग्रामे लिए जाबो। ग्राम तुम्हार लागबे भालो, मानुष गुलान काल्ह ग्राम तुम्हार लागबे भालो, মানুষ গুলান কালহ মাটির উঠান ঘরকে চল। তুকে শহর পানে
তোকে শহর পানে যাইতে না দিব, আমি যাইতে না দিব, আমি যাইতে না দিব। আর রবি ঠাকুর হে, আর রবি ঠাকুর হে, আর রবি ঠাকুর হে, তোকে ই পুসকে, তোকে ই পুসকে গ্রামে নিয়ে যাব। শহর তোকে লাচায় কোদায়, বিরিজ বানায় শুয়া করায়, রাস্তা বানায় রোদে পোড়ায়। আমি সে যাতনা, আমি সে যাতনা, আমি সে যাতনা আর না সহিব, আমি আর না সহিব, আমি আর না সহিব। আর রবি ঠাকুর হে, আর রবি ঠাকুর হে, আর রবি ঠাকুর হে, আর রবি ঠাকুর হে, তোকে ই পুসকে, তোকে ই পুসকে, তোকে ই পুসকে, ই পুসকে, ই পুসকে, তোকে ই পুসকে গ্রামে নিয়ে যাব। মহুলের ছায়া দিব, ঘিজিং ঘিনা মাদল দিব, তোকে সালমহুল ছায়া দিব, ঘিজিং ঘিনা মাদল দিব। তোকে কদম ফুলের, তোকে কদম ফুলের, তোকে কদম ফুলের মালা ঠোপরাব, মালা ঠোপরাব, মালা ঠোপরাব। আর রবি ঠাকুর হে, और रबी ठाकुर है, और रबी ठाकुर है, तुके ई पुसके, तुके ई पुसके, तुके ई पुसके, ई पुसके, ई पुसके, तुके ई पुसके ग्रामे लिए जाओ। সাহস দিব, কাঁঠালে পেরে পাইতে দেব, সালমহুয়ার ছায়া দেব, ঘিজিং ঘিনা মাদল দেব। ঠাকুর পেন নাম হই, ঠাকুর পেন নাম হই, ঠাকুর পেন নাম হই, পুনঃ কথা আর না শুনিব, আমি আর না শুনিব, আমি আর না শুনিব। আর রবি ঠাকুর হে, और रबी ठाकुर है, और रबी ठाकुर है, और रबी ठाकुर है, तुके ई पुसके, तुके ई पुसके, ई पुसके, ई पुसके, तुके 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 ई पुसके ग्रामे लिए जाबो, हमी ग्रामे लिए जाबो, हमी ग्रामे लिए जाबो, हमी ग्रामे लिए जाबो। দাদা ঠিক আছে, একটু স্ট্যান্ড, ওই স্ট্যান্ডটা একটু দেওয়া যায়। আচ্ছা, ততক্ষণে একটা ছোট্ট কাজ আছে, একটি কবিতা, কবিতাটির 1 মাসে ইউটিউব ভিউ 2.5 লাখের বেশি, খুব ভালো হয়। যে জানবে আমার পুরো ভিতরটা, জানবে আমার লুকানো সব দোষ, আমার বদমাইশি, আমার নোংরামি, আমার কলঙ্ক,
যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে, আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায়। আমি এমন একটি তুই চাই যাকে আমি নির্দ্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম, আমার অপারগতা, আমার বদ অভ্যাস, আমার উচ্ছৃঙ্খলতা। আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলি, আমার একাকিত্ব, আমার নিঃসঙ্গতার কষ্ট, আমার দুশ্চিন্তা, আমার হতাশা। মস্ত বড় একটা বস্তা, তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ, আর হাসতে হাসতে বলবে, ভীষণ ভারী রে, কি করে এতদিন বইলি এই বোঝা। তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত। সাগর পারে এসে প্রচন্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা, ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি। আমি ঠিক এরকম একটা তুই চাই, আমি ঠিক এরকম একটা তুই চাই, যে কোনোদিন আপনি বা তুমিগুলো ফিরে হারিয়ে যাবে না। আমি একটা তুই চাই, সবখানেতেই মা। যখন ডাকি মা, সহস্র চোখ, বিপন্ন মুখ, দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না। ব্যর্থ জীবন, ক্লান্ত জীবন, পাশেই আছে মা। মা বললেই নারে চল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও। যখন ডাকি মা, মসজিদে আর মন্দিরে বা গির্জায় সুর বাজে, একই তো সুর না? মানুষ বড় কষ্টে আছে, মানুষ বড় দুঃখে বাঁচে, মানুষ বড় চোখের জলে, মানুষ বড় যাতা কলে, এর নেই কো সান্ত্বনা। দূরের থেকেই মা তখনই উঠে আসেন কাছে, শিয়রে হাত রেখে বলেন, আমি আছি না? যখন ডাকি মা, খুব স্বাভাবিক চাওয়া বাবা মায়ের, কিন্তু এই ভালো চাইতে গিয়ে সবসময় হয়তো আমরা খেয়াল করতে পারি না সন্তান ভালো আছে কিনা। ভালো থাকাটাও তো বড় প্রয়োজন। সেই জন্য এই কবিতাটা কান দিয়ে তো শুনবেনই, কিন্তু অবশ্যই মনে রেখে দেবেন। জয় গোস্বামীর কবিতা টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত 90 বা 90-এর বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম, তার বদলে মাত্র 85। 5টা নম্বর কেন কম? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্য কাঠ ফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রুয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোলাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না ঘুমিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম ক্লাস দেখছি। এই জন্য হাড় ভাঙ ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে ভদ্রতা চা জল খাবার, তাতে কত খরচা হয় রে রাস্কাল? বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে যাস, জানিস না
কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম প্রথম। কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজে যাস, দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ দেখতে পাস না? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে, ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না। তোকে পাত্তা পেতে গেলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই। তবে ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনি। আমাদেরও মাঝে মাঝে নিয়ে যাবি, আমাকে তোর মাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার, প্রথমেই। তাহলেই ছবি ছাপে খবরের কাগজ, তাহলে আরো অনেক দরজা খুলে যাবে, অনেক অনেক। আর তার জন্যে আরো 5, আরো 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 5 করেই বাড়বে। অন্যদিকে মন দিস না। বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি, না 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 বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি, না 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 বাপি, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর দিই, নোট নিই। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি, না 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 বাপি, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। আমার কোনো বন্ধু নেই। হ্যাঁ বাপি, একজন আছে, অপু, আমার সঙ্গে এক ক্লাসে পড়ে। অপু বলেছে, ওর বাবাও বলেছে, প্রথম হতে বলেছে, কাগজে ছবি। অপু বলেছে পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে। ব্যাগ পেলে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে ও জানে। হ্যাঁ বাপি, হ্যাঁ। অপু বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়, উঠে যাবে কাগজের প্রথম পাতায়, উঠে যাবে কাগজের প্রথম পাতায়। নমো নমঃ, নমো জগৎপ্রতিষ্ঠাयै দেব্यै নিত্यै নমো নমঃ। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता नमस्तस्यै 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 नमो नमः, तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै। ভোর হলো, দোর খোলো, কুকুর মা ওঠো রে, মোবাইলটা বেজে বলে এইবার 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 ছোট্ট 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 রে। লাফ দিয়ে উঠে পড়ি, নেমে পড়ি যুদ্ধে, বলে গুড মর্নিং হাসি মুখে বুদ্ধে। কারো হাতে গ্রিন টি, কারো দুধে কমপ্ল্যান, কেউ চায়ে চিনি কম চিনি কম চিনি কম, কারো বেশি পরিমাণ অফিসের ভাতে মাছ, টিফিনেতে ভুজিয়া, কারো পাতে ঘি বেশি, কাউকে বা ভুজিয়া। ছেলে খোঁজে জুতো মোজা জুতো মোজা জুতো মোজা, মেয়ে বলে জামা চাই জামা চাই জামা চাই, বর বলে ডার্লিং করে দাও বাই বাই। ঘড়ি বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছোট হাতে চালিয়ে ছোট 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 ছোট। ওরে অটোবাস গেল বুঝি পালিয়ে, গেল বুঝি পালিয়ে, গেল বুঝি পালিয়ে। ছুটে
ছুটে যাই বাজারেতে, মাছ বসে ঘামছে, সবজির দর দেখি উঠছে না নামছে, ঝাড়ু আছে কাঁচা আছে, সেরে ফেলো এ বেলা। জি বলে, বৌদিগা আসবনি ও বেলা, আসবনি ও বেলা, আসবনি ও বেলা। সন্ধেতে ছেলে মেয়ে ম্যাথ কষে খাতাতে, হিস্ট্রি কেমিস্ট্রি কি ঠাসু সব মাথাতে, আকবরে নিউটনে হয় কি রে দোস্তি, ভূগোলের সাথে চলে বোটানির মস্তি মস্তি মস্তি। ভাবছো কি সানডেতে থাকি খুব সুখেতে, ডাল ভাত শুদ্ধ আর হচ্ছে মাঝে মুখেতে। লাগাও স্পেশাল মেনু বিরিয়ানি চাপেতে, সোনা মুখ করে খায় ছেলে পুলে বাপেতে, ছেলে পুলে বাপেতে, ছেলে পুলে বাপেতে। এছাড়াও গেস্ট আছে জ্বর জ্বালারে, হাজারটা ফরমাস, কান ঝালা পালা ঝালা পালা ঝালা পালা ঝালা পালা ঝালা পালা, কান ঝালা পালা রে, কান ঝালা পালা রে, কান ঝালা পালা রে। সব কিছু করো না, ঘরে তো থাকো আরামেতে, ট্রামে বাসে তো চড়ো না। কোন ফাঁকে চাঁদ দেখি ঢুলু ঢুলু চোখেতে, কবিতার খাতা কাঁদে কলমের শোকেতে। কোন ফাঁকে চাঁদ দেখি ঢুলু ঢুলু চোখেতে, কবিতার খাতা কাঁদে কলমের শোকেতে। রাত্রিরে বাড়িতে ফোনে মা বলে, ভালো আছিস তুই তো? হ্যাঁ মা, খুব ভালো আছি। মা সেই হাসি দেয়, সব কিছু ভুলিয়ে দূর থেকে চেয়ে থাকে, দেয় ঘুম পাড়িয়ে, দেয় ঘুম পাড়িয়ে। যাকে মুখ না ফুটলে অন্তত হাততালিতে কথাগুলো বেরিয়েছে। এগুলো আপনাদেরই কথা তো, তাই তো? বেশ, অনেকটা সময় পেরিয়ে গেছে, শেষ কবিতা আজকে। ঠিক আছে, বেশ, মনে থাকবে যখন, মানে মনে থাকবে তো থাকে, সেটা আমিও চাইবো, আর চাইবো আপনারাও মনে রাখুন। সেই জন্যই শেষ কবিতা মনে থাকবে। পরের জন্মে বয়স যখন 16ই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? কোথায়? শুনছি না তো মনে থাকবে। বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে? জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? আমি হব উড়নচণ্ডী এবং খানি কুস্কো খুস্কো, এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানি গান গাঁথব, তোমার অনুষ্ঠা নিয়ে, নাকছাবিয়ার নুপুর নিয়ে, গান গানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার তুপ্প হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই,
তোমার প্রথম পুরুষ হব, মনে থাকবে? পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এজন্যই তা চাই না বলা। বুকে অনেক শক্ত ছিল, সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই। মিলিয়ে নিও, পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে।